প্রিয় বন্ধুরা, 2026-এ আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু গ্রুপ ডিদের জন্য একটি সুখবর প্রকাশ করলো, যেখানে যারা 2025-এ এখনও আরআরবি গ্রুপ ডির পরীক্ষা দাওনি বা এখনও পরীক্ষা দিচ্ছ, তাদেরও কিন্তু দ্বিতীয় বছর সুযোগ থাকছে আরআরবি গ্রুপ ডিতে পরীক্ষা দেওয়ার জন্য। তো তোমরা জানো যে গত 2025 সালে কিন্তু একটি কোর্ট কেস নিয়ে খুব সমস্যা হচ্ছিল, যার কারণে গ্রুপ ডির পরীক্ষা কিন্তু অনেক দেরিতে নিতে হয়েছে আরআরবিকে। তো তার জন্য রেলে গ্রুপ ডি থেকে আরআরবি কিন্তু একটি 2026-এ তোমাদের কিন্তু নতুন ভ্যাকান্সি নিয়ে এসছে।